এবার আমরা আরেকটি নাচ দেখে নেব, বৈশালী। আমার প্রাণের মাঝে সুধার, আমার প্রাণের মাঝে সুধা আছে চৌকে, হায় বুঝি তার খবর পেলে না। আমার প্রাণের মাঝে সুধা আছে চৌকে, হায় বুঝি তার খবর পেলে না। পারিজাতের মধুর গন্ধ পাও কি, হায় বুঝি তার লাগান মেলে না। প্রাণের মাঝে সুধা আছে চাও কি, আমার প্রাণের মাঝে সুধা আছে চাও কি, হায় বুঝি তার খবর পেলে না। প্রেমের বাদল নামলো তুমি জানো না হয় কাউকে, প্রেম
তারেতে তার বেঁধেছি, আমি সুরলোকে সুর সেধেছি, আমি সে তারেতে তার বেঁধেছি, আমি সুরলোকে সুর সেধেছি। তারে তানে তানে মনে প্রাণে মিলিয়ে গলা গৌকি, তারে তানে তানে মনে প্রাণে মিলিয়ে গলা গৌকি। হায় আসরেতে বুঝিয়ে না, হায় আসরেতে বুঝিয়ে না। ডাক উঠেছে বারে বারে তুমি সাড়া দাও কি, ডাক উঠেছে বারে বারে তুমি সাড়া দাও কি। আজ ঝুলানো দিনে, আজ ঝুলানো দিনে দোলন লাগে তোমার পরাণ হেলে না। আজ ঝুলানো দিনে দোলন লাগে তোমার পরাণ হেলে না। প্রাণের মাঝে সুধা আছে চাও কি, আমার প্রাণের মাঝে সুধা আছে চাও কি। হায় বুঝি তার খবর পেলে না। রবীন্দ্রনাথ ঠাকুরের বসন্ত। অযুত বৎসর আগে হে বসন্ত, প্রথম ফাল্গুনে মত্ত কুশবী, প্রথম যেদিন খুলি নন্দনের দক্ষিণ দুয়ার মর্তে তুলি। অকস্মাৎ দাঁড়াইলে মানবের কুটির প্রাঙ্গণে পীতাম্বর করি, নূতনা উত্তরা হাতি উড়াইয়া উন্মাদ কবরে মন্দার মন্দির। সকাশে অতি দূর শস্য জাতে আদি মধু মাসে তরুণ ধরায়, এনেছিলে যে কুসুম উড়াইয়া তপ্ত কিরণের ছন্দমতি রাগ। সেই পুরাতন, সেই চিরন্তন অনন্ত নবীর নবপুষ্পরাজি, বর্ষে বর্ষে তাই লয়ে আজও পুনর্বার সাজাইলে থাকে। আজি তাই পুষ্পে লেখা প্রাচীন দিনের বিস্তৃত বারতা, তাই তার গন্ধে ভাসে শান্ত লুপ্ত লুকান্তের কান্ত বুকুল। আজি তাই প্রস্ফুরিত নিবিড় নিকুঞ্জ ধান হতে ফুটেছে উচ্ছ্বাসী লক্ষ দিন জামিনীর যৌবনের বিচিত্র বেদনা অশ্রুগান হাতে। যে মারা গেছেছি আজ তোমার শোভিত উপহার, তারি দলে দলে নাম হারা নায়িকার আকাঙ্ক্ষা কাহিনী আঁকা বস্তু দলে। অযত্ন চেতনা সুস্থ নবন মুক্ত গোলাপের এই রক্তপত্র ফুটে কত কম্পিত কণ্ঠিত অগণ্য ইতিহাসে চুম্বন রহিয়াছে ফুটে। আমার বসন্ত রাতে চারি চক্ষে দেখে উঠেছিল যে কয়টি কথা, তোমার কুসুমগুলি সে গুপ্ত সংবাদে নিয়ে গেল কোথা। কয়েক বসন্তে তারা আমার যৌবন কাব্যগাথা নিয়েছিল পুরী, কণ্ঠে কণ্ঠে ছাতি ধারাগুলো শুনেছিল ছুটি বক্ষ মাঝে বাসনা বাসন। ব্যর্থ জীবনের যে কয়েকখানি পরম অধ্যায় মধুভার, তোমার কুসুম গন্ধে বর্ষে শূন্যে জলে স্থলে হইবে প্রকাশ। গোকুলে চম্পকে তারা কথা মালা হলে নিত্য যাবে করি, যুগে যুগান্তরে কয়েক বসন্তে তারা কণ্ঠে কণ্ঠে উঠিবে আকুরি উপকলস। আবার বেদনা হোক এ বসন্ত রহি গেল তব মর্মর নিঃশ্বাসে, উত্তপ্ত যৌবন মোহ রক্ত রৌদ্রে রহিল বঞ্চিত চৈত্র সন্ধ্যা। একটু নারায়ণদাকে রিকোয়েস্ট করবো, নারায়ণদের ওনার একটি আবৃত্তি শুনে নেব। কবিতা পড়তে ভালোবাসি, কখনো সখনো মনের খেয়ালে পড়ে থাকি। তো এখানে নীলাংশুদা আছে, ওনার ধারণা যে আমি খুব ভালো আবৃত্তি করি, আমি জানি না ঠিক সেটা কতটা সঠিক।
আমি চেষ্টা করছি। কবিতাটার নাম রবীন্দ্রনাথ ঠাকুরের আমি। আমারই চেতনার রঙে পান্না হলো সবুজ, চুনে উঠল রাঙা হয়ে, আমি চোখ মেললুম আকাশে, জ্বলে উঠল আলো পূবে পশ্চিমে, গোলাপের দিকে চেয়ে বলল সুন্দর, সুন্দর হলো সে। তুমি বলবে এ যে তত্ত্ব কথা, এ কবির বাণী নয়, আমি বলবো সত্য, তাই এ কাব্য। এ আমার অহংকার, অহংকার সমস্ত মানুষের হয়ে, মানুষের অহংকার বটে বিশ্বকর্মার বিশ্বশিল্প। তত্ত্বজ্ঞানী জপ করছেন নিঃশ্বাসে প্রশ্বাসে, না না না, না পান্না, না চুনি, না আলো, না গোলাপ, না আমি, না তুমি। ওদিকে অসীম যিনি, তিনি স্বয়ং করেছেন সাধনা মানুষের সীমানায়, তাকেই বলে আমি। সেই আমির গহনে আলো আধারের ঘটল সঙ্গম, দেখা দিল রূপ, জেগে উঠল রস, না কখন ফুটে উঠে হলো হা, মায়ার মন্ত্রে রেখায় রঙে সুখে দুঃখে। একে বলো না তত্ত্ব, আমার মন হয়েছে পুলকিত। বিশ্ব আমির রচনার আসরে হাতে নিয়ে তুলি, পাত্রে নিয়ে রং। পণ্ডিত বলছেন বুড়ো চন্দ্রটা নিষ্ঠুর, চতুর হাসি তার, মৃত্যু দূতের মতো গুড়ি মেরে আসছে সে পৃথিবীর পাজরের কাছে। একদিন দেবে চরম টান তার সাগরে পর্বতে, মর্তলোকে মহাকালের নূতন খাতায় পাতা জুড়ে নামবে একটা শূন্য, গিলে ফেলবে দিন রাতের জমা খরচ। মানুষের কীর্তি হারাবে অমরতার পান, মানুষের যাবার দিনের চোখ বিশ্ব থেকে লিখিয়ে নেবে রং, মানুষের যাবার দিনের মন ছাড়িয়ে নেবে রস। শক্তির কম্পন চলবে আকাশে আকাশে, জ্বলবে না কোথাও আলো। বিনাহীন সভায় যন্ত্রের আঙুল নাচবে, বাজবে না সুর। সেদিন কবিত্বহীন বিধাতা একা রবেন বসে নীলিমাহীন আকাশে, ব্যক্তিত্বহারা অস্তিত্বের তত্ত্ব নিয়ে। তখন বিরাট বিশ্বভুবনে দূরে দূরান্তে অনন্ত অসংখ্য লোকে লোকান্তরে এই বাণী ধ্বনিত হবে না কোনোখানে, তুমি সুন্দর, আমি ভালোবাসি। বিধাতা কি আবার বসবেন সাধনা করতে যুগ যুগান্তরে ধরে, প্রলয়ে সন্ধ্যায় জপ করবেন, কথা কও, কথা কও, বলবেন বলো তুমি সুন্দর, বলবেন বলো আমি ভালোবাসি। আমাদের প্রেসিডেন্ট দেবীদাস চ্যানেল। আচ্ছা, প্রেসিডেন্ট আমি না, আমি আপনাদের মধ্যে একজন। আমি এই ক্লাবের সদস্য, এই প্রতিষ্ঠানে। আর ঠিক আছে, আমাকে সুযোগ দেওয়া হয়েছে, আমি বলি। আমাদের হৃদয়ের কবি রবীন্দ্রনাথ ঠাকুরের 164তম জন্মদিনে তাকে আমার সশস্ত্র নমস্কার জানিয়ে আমি তারই রচিত একটি কবিতা পাঠ করার চেষ্টা করছি। আমার মুখস্থ বিদ্যা সেরকম নেই, আমি কিন্তু দেখে দেখে বলতে হবে, ক্ষমা করে নেবেন। চিরায়মানা, কবিতার নাম চিরায়মানা। যেমন আছো তেমনি এসো, আর করো না সাজ। বেনি না হয় এলিয়ে রবে, সিথি না হয় বাঁকা হবে। নাইবা হলো পত্র লেখায় সকল কারুকাজ। কাঁচল যদি শিথিল থাকে নাই কোথা হেলাজ। যেমন আছো তেমনি এসো, আর করো না সাজ। এসো দ্রুত চরণ দুটি দিনের পরে ফেলে। ভয় করো না অনক্ত রাত, মুছে যদি মুছিয়া যা। নূপুর যদি খুলে পড়ে না হয় রেখে এলে। খেদ করো না মালা হতে মুক্ত খসে গেলে। এসো দ্রুত চরণ দুটি তৃণের পরে ফেলে। হ্যাঁ গো, ওই আধার হলো আকাশ ঢাকে মেঘে। ওপার হতে দলে দলে বকের শ্রেণী উড়ে চলে। থেকে থেকে শূন্য মাঠে বাতাস ওঠে জেগে।
ওই যে গ্রামের গোষ্ঠ মুখে ধেনুরা যায় বেগে, হ্যাঁ গো ওই আধার হলো আকাশ ঢাকি মেঘে। প্রদীপখানি নিভে যাবে, মিথ্যা কেন জানো? কে দেখতে পায় চোখের কাছে কাজল আছে কিনা আছে? তরলতম সজল দিঠি মেঘের চেয়ে কালো, আঁখির পাতা যেমন আছে এমনি থাকা ভালো। কাজল দিতে প্রদীপখানি, মিথ্যা কেন জানো? এসো হেসে সহজ দেশে, আর করো না সাজ। গাঁথা যদি না হয় মালা, ক্ষতি তাহে নাই গো বালা। ভূষণ যদি না হয় সারা, ভূষণে নাই কাজ। মেঘে মগন পূর্ব গগন, বেলা নাই রে আজ। এসো হেসে সহজ দেশে, নাই বা হলো সাজ। বেনি না হয় এলিয়ে রবে, সিঁথি না হয় বাঁকা হবে। নাইবা হলো পত্র লেখায় সকল কারুকাজ। যেমন আছো তেমনি এসো, আর করো না সাজ। আগে পরে তখনকার রাজনৈতিক পরিস্থিতি এবং নেতাদের পারস্পরিক শ্রদ্ধাহীনতা রবীন্দ্রনাথকে অনেক কষ্ট দিত, যার প্রতিফলন হতো তার কবিতার মধ্যে। তার মনে যে ব্যথা, সেই ব্যথার মধ্যে থেকে যে কবিতাগুলো সৃষ্টি হয়েছিল সেটা বেশিরভাগই খেয়া কাব্যগ্রন্থে আছে। তো এই যে কবিতাটি আমি আবৃত্তি করব, এর নাম কৃপণ। এটা শুনলে আপনারা বুঝতে পারবেন এটি ক্ষুদ্র আমিত্ব থেকে বৃহৎ আমিত্বের দিকে যাত্রার ইঙ্গিত বাহী। কবিতার নাম কৃপণ। আমি ভিক্ষে করে ফিরতেছিলাম গ্রামের পথে পথে। তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণ রথে। অপূর্ব এক স্বপ্ন সম লাগতেছিল চক্ষে মম। কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ। আমি মনে ভাবতেছিলাম এ কোন মহারাজ। আজি শুভক্ষণে রাত পোহালো, ভেবেছিলাম তবে আজ আমারে দাঁড়ে দাঁড়ে ভিড়তে নাহি হবে। বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলাম পথে। চলিতে রথ দনধান্য ছড়াবে দুই ধারে। মুঠা মুঠা কুড়িয়ে নেব ভারে ভারে। দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে। আমার মুখ পানে চেয়ে নামলে তুমি হেসে। দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা। হেনকালে কিসের লাগি তুমি অকস্মাৎ আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত। মরি একই কথা রাজাধিরাজ, আমায় দাও গো কিছু। শুনে ক্ষণকালের তরে রইনু মাথা নিচু। তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে। এ কেবল কৌতুকের বসে আমায় প্রবঞ্চনা। ঝুলি হতে দিলাম তুলে একটি ছোট কণা। যবে পাত্রখানি ঘরে এনে পূজার করি, এ কি ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি। দিলেন যা রাজভিখারি রে, স্বর্ণ হয়ে এলো ফিরে। তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে। তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে। পাঠ করছি
পুরবী কাব্যগ্রন্থের কবিতা 25শে বৈশাখ। রাত্রি হলো ভোর, আজি মোর জন্মের স্মরণপূর্ণ বাণী। প্রভাতের রৌদ্রে লেখা লিপি খালি হাতে করে আনি, তারে আসি দিল রাত 25শে বৈশাখ। দিগন্তে আরক্ত রবি, অরণ্যের ম্লান ছায়া বাজে যেন বিষণ্ণ ভৈরবী। শাল তাল শিরিষের মিলিত মর্মরে বনান্তের ধ্যান ভঙ্গ করে। রক্তপথ শুষ্ক মাঠে যেন তিলকের রেখা সন্ন্যাসীর উদার ললাটে। এই দিন বৎসরে বৎসরে নানা বেশে ফিরে আসে ধরণীর পরে। আতাম্র আম্রের বনে ক্ষণে ক্ষণে সাড়া দিয়ে, তরুণ তালের গুচ্ছে নাড়া দিয়ে, মধ্যদিনে অকস্মাৎ শুষ্ক পত্রে নাড়া দিয়ে, কখনো বা আপনারে ছাড়া দিয়ে কাল বৈশাখীর মত্ত মেঘে অন্তহীন বেগে। আর সে একান্তে আসে মোর পাশে, পীত উত্তরীয় তলে লয়ে মোর প্রাণ ও দেবতার সহস্তে সজ্জিত উপহার। নীলকান্ত আকাশের থালা, তারই পরে ভুবনের উচ্ছ্বসিত সুধার পিয়ালা। এই দিন এলো আজ প্রাতে, যে অনন্ত সমুদ্রের শঙ্খ নিয়ে হাতে, তাহার নির্ঘোষ বাজে ঘন ঘন মোর বক্ষ মাঝে। জন্ম মরণের দিগ্বলয় চক্ররেখা জীবনের দিয়েছিল ঘের, সে আজি মিলালো শুভ্র আলো। কালের বাঁশরি হতে উচ্ছ্বসী যেন রে শূন্য দিল ভরে। আলোকের অসীম সঙ্গীতে চিত্ত মোর ঝঙ্কারিছে সুরে সুরে রণিত তন্ত্রীতে। উদয় দিক প্রান্ত তলে নেমে এসে শান্ত হেসে এই দিন বলে মোর কানে, অম্লান নূতন হয়ে অসংখ্যের মাঝখানে একদিন তুমি এসেছিলে এ নিখিলে। নবমল্লিকার গন্ধে সপ্তপর্ণ পল্লবের পবন হিল্লোল তোর ছন্দে। শ্যামলের বুকে নির্নিমেষ নীলিমার নয়ন সম্মুখে, সেই যে নূতন তুমি, তোমারে ললাট চুমি এসেছি জাগাতে বৈশাখের উদ্দীপ্ত প্রভাতে। হে নূতন, দেখা দিই কারবার জন্মের প্রথম শুভক্ষণ। আচ্ছন্ন করেছে তারে আজি শীর্ণ নিমেষের যত ধূলিকীর্ণ জীর্ণ পত্র রাজি। মনে রেখো হে নবীন, তোমার প্রথম জন্মদিন ক্ষয়হীন। যেমন প্রথম জন্ম নির্ঝরের প্রতি পলে পলে, তরঙ্গে তরঙ্গে সিন্ধু যেমন উছলে প্রতিক্ষণে প্রথম জীবনে। হে নূতন, হোক তব জাগরণ, ভস্ম হতে দীপ্ত হুতাসন। হে নূতন, তোমার প্রকাশ কুজ্ঝটিকা করি উদ্ঘাটন সূর্যের মতন। বসন্তের জয়ধ্বজা ধরি শূন্য শাখে কিশলয় মুহূর্তে অরণ্য দেয় ভরি সেই মতো। হে নূতন, রিক্ত তার বক্ষ ভেদি আপনারে কর উন্মোচন। ব্যক্ত হোক জীবনের জয়, ব্যক্ত হোক তোমা মাঝে অনন্তের অক্লান্ত বিস্ময়। উদয় দিগন্তে ওই শুভ্র শঙ্খ বাজে, মোর চিত্ত মাঝে চির নূতনের দিল ডাক 25শে বৈশাখ।